আজকে পিএসসি সিলেবাস থেকে মেঘনাদ বধ কাব্যের চতুর্থ স্বর্গের যে আলোচনা চলছিল, অশোক বনের যে আলোচনা চলছিল, সেখানে পরবর্তী অংশটুকুর আলোচনা করব। দেখো, ভুলিনু পূর্বের সুখ রাজার নন্দিনী, রঘুকুল বধূ আমি, কিন্তু এ কাননে পাইনু সরমা সই। এই যে ভুলিনু পূর্বের সুখ, এই কথা কে বলেছে? এই কথা কিন্তু সীতা দেবী বলেছে। কাকে বলেছে? সরমাকে বলেছে। সরমাকে ছিল বিভীষণ পত্নী। রাজার নন্দিনী, রাজা এখানে শ্রীরামচন্দ্র, তার পত্নী হলো সীতা দেবী, রানী ছিল। রঘুকুলবধূ, রঘুকুল অর্থে রাঘব বংশ, অর্থাৎ রামচন্দ্র, শ্রীরামচন্দ্রের বংশ হলো রঘুকুল। কিন্তু এই কাননে পাইনু সরমা সই। সই হিসেবে কাকে পেয়েছে? সরমাকে। পরম প্রীতি, খুব প্রীতি আছে তাদের দুজনের মধ্যে, প্রেম প্রীতি। কুটিরের চারিদিকে কত যে ফুটিত, কুটিরের চারিদিকে কত যে ফুটিত ফুলকুল নিত্য নিত্য কহিব কেমনে। কুটিরের চারিদিকে ফুলকুল নিত্য নিত্য ফুটতো, রোজই গাছ ছিল অনেক, সেখানে ফুল ফুটতো, ফল ফুটতো, সীতার কোনো অভাব ছিল না, কেননা সে তো প্রকৃতিরূপী, সেই কারণে তার এইগুলো ভালো লাগতো। তাই বলছে পঞ্চবটী বন চর মধু নিরবধি, নিরবধি অর্থে এখানে সব সময়, নিরবধি অর্থে সব সময়। পঞ্চবটী বন চর মধু অর্থাৎ মানে মধু অর্থে এখানে বসন্তকাল। আর পঞ্চবটী বনে থাকতো যখন বসন্তকালে ফুলকুল 10 দিক ভরে যেত, মানে 10 দিক ভরে যেত, চারিদিকে ভরে যেত ফুলকুলে। তো বসন্তকালে চারিদিকে ফুলের সমারোহ দেখা যায়, সেই কথাই এখানে বলা হয়েছে। মধু অর্থে এখানে বসন্তকাল। জাগাত প্রভাতে মোড়ে কুহরি সুম্বরে পিকরাজ। পিকরাজ একটা পাখির নাম পেলাম, পিকরাজ, তার ডাকে ঘুম ভাঙতো সীতা দেবীর। কোন রানী কহ শশীমুখী হেন চিত্ত বিনোদন বৈতালিক। বৈতালিক হলো এখানে শ্রুতি গায়কদের কথা বলা হয়েছে, বৈতালিক। সেই বৈতালিকদের কথা, মানে বৈতালিকদের কথা বলছে যাদের গানে ঘুম ভাঙতো সীতার। বৈতালিক গীতে খোলে আঁখি শিখি, শিখি অর্থে এখানে কিন্তু বলা হচ্ছে ময়ূর, শিখি অর্থে ময়ূরের কথা বলা হচ্ছে। যদি প্রশ্ন আসে শিখি অর্থে কি, অনেক কিছুই থাকবে এখানে, পাখনা থাকবে, ময়ূরের পালক থাকতে পারে, ময়ূর থাকতে পারে, আর কোনোটি নয়, উত্তর হবে শিখি অর্থে কিন্তু ময়ূর। শিখি সহ শিখিনি সুখিনী নাচিত দুয়ারে মোর। শিখি শিখিনি মানে ময়ূর আর ময়ূরী, ময়ূর আর ময়ূরী শিখি শিখিনি বলা হচ্ছে তাদেরকে। তারা শিখিনি সুখী ছিল, সুখিনী ছিল, দম্পতি ছিল, তারা নাচতো সীতার দ্বারে। নর্তক নর্তকী এ দোহার সম, এরা নর্তকীরা ছিল যেন মনে হচ্ছে। তো বামা, বামা অর্থে